রবির ছোঁয়ায়। ভারতবর্ষ তথা আমাদের বাংলার প্রকৃতি পরিবর্তনশীল। পৃথিবীর অন্য কোথাও কম বেশি দু মাস অন্তর প্রকৃতির এমন রূপ বদল কেউ জানে না। প্রকৃতি আমাদের কাছে এক অসামান্য নারী, মা, যিনি সাজতে ভালোবাসেন, সাজাতেও। তার রূপ পরিবর্তিত হয় বিভিন্ন ঋতুতে, রঙে রসে গন্ধে মাতোয়ারা হয় গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত আর বসন্ত। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর ছিলেন প্রকৃতি প্রেমিক। প্রকৃতির সাথে ছিল তার গভীর ভালোবাসা। তিনি তার গানে কবিতায় প্রকৃতির এই রূপবদলকে তুলে ধরেছেন আমাদের কাছে। তিনি চিনিয়েছেন গ্রীষ্মের দহন, কালবৈশাখীর নাচন, বর্ষার মাদকতা, শরতের নীল আকাশে সাদা মেঘের ভেলা ভাসানো থেকে বসন্তের রঙিন আনন্দকে। আজ তাই আমরা তার গান কবিতার সাহায্যে আমাদেরই তোলা ছবির মাধ্যমে ফুটিয়ে তুলব প্রকৃতি মায়ের অপার সৌন্দর্যকে। বৈশাখ ও জ্যৈষ্ঠ এই দুই মাস গ্রীষ্মকাল, বাংলা বছরের শুরু, কবিগুরুর জন্মমাস বৈশাখ। হে নূতন দেখা দি কারবার, জন্মের প্রথম শুভ ক্ষণ, হে নূতন তোমার প্রকাশ হোক, কুহেলি কাকরি উৎঘাটন। গ্রীষ্মের তপ্ত দহনে যখন চারিদিক জ্বলতে থাকে, প্রাণ রস শুকিয়ে যায়, তখনই আসে কাল বৈশাখী তার রুদ্রাণী রূপ নিয়ে। দেখ রে চে নামল বুঝি ঝড়, ঘাটের পথে পাশের শাখা ওই করে ধর ফর, আকাশ তলে বজ্রপানির ডঙ্কা উঠলো বাজি, শীঘ্র তরি বে চল রে মাঝি। জল পরে পাতা নল, ঋতুচক্রে পরিবর্তন আসে, দলে দলে কাজল কালো মেঘের দল আকাশ জুড়ে ছেয়ে যায়। বর্ষা আসে আষাঢ় শ্রাবণ এই দুই মাসকে সঙ্গী করে। বর্ষার জলের নানা আওয়াজে আমাদের হৃদয় নেচে ওঠে। শ্রাবণের গগনের গায় বিদ্যুৎ চমকিয়া যায়, অনেক অনেক সরবরি শিহরিয়া ওঠে হায়, শ্রাবণের গগনের গায় বিদ্যুৎ চমকিয়া যায়, অনেক অনেক। বর্ষা বিদায়ের পর পরিষ্কার নীল আকাশে সাদা মেঘের ফেলা, শিউলি হাসনুহানার গন্ধ ছড়িয়ে পড়ে, মাঠ ভরে ওঠে কাশের দোলায়, বিলে শাপলা পদ্মর মেলা, আদিগন্ত সবুজ ধান ক্ষেত বড় কোমল আর স্নিগ্ধ। মনোরমে ঋতুর রানীর মোহে পড়ে যান কবি, প্রকৃতির সাজ ফুটে ওঠে তার গানে। শরৎ তোমার অরুণ আলোর অঞ্জলি, শরৎ তোমার অরুণ আলোর অঞ্জলি, ছড়িয়ে গেল ছড়িয়ে গেল ছড়িয়ে গেল ছাপিয়ে মোহন অঙ্গুলি, শরৎ তোমার অরুণ আলোর অঞ্জলি, শরৎ তোমার অরুণ আলোর অঞ্জলি, শরৎ তোমার। আজ শরতের আলোয় এই যে চেয়ে দেখি, মনে হয় এ যেন আমার প্রথম দেখা। আমি দেখলাম নবীনকে প্রতিদিনের ক্লান্ত চোখে, যার দর্শন হারিয়েছে, কল্পনা করছি অনাগত যুগ থেকে তীর্থযাত্রী আমি, ভেসে এসেছি মন্ত্র বলে,
উজান স্বপ্নে স্রোতে পৌঁছলেন এই মুহূর্তে বর্তমান শতাব্দীর ঘাটে। আসে হেমন্ত, কার্তিক ও অগ্রহায়ণ এই দুমাস নিয়েই হেমন্তকাল। হেমন্ত মানেই ঘাসের ডগায় শিশির, চাষের সোনালি ধান ঘরে তোলা, উত্তরের বাতাসে শীতের আগমন বার্তা, আর নবান্ন। হেমন্ত আসে পাতলা কুয়াশার চাদর বিছিয়ে। হিমের রাতের ওই গগনের দ্বীপগুলি রে হেমন্তিকা করল গোপন আঁচল ঘিরে ঘিরে ঘিরে। হিমের রাতের ওই গগনের দ্বীপ গুলি রে। শীত বাংলার পঞ্চম ঋতু, পৌষ মাঘ এই দুই মাস মিলে শীতকাল। শীতের রাত দীর্ঘ, শীতের হিমেল হাওয়ায় কেঁপে ওঠে প্রকৃতি। রবি ঠাকুরের গানে তাই এর বর্ণনা, শীতের হাওয়ায় লাগলো নাচন লাগলো নাচন। আমলকিরে ডালে ডালে পাতাগুলি শিরশিরিয়ে ঝরিয়ে দিল তালে তালে। শীত অঘ্রাণ হলো সারা, স্বচ্ছ নদীর ধারা বহি চলে কলসঙ্গীতে। কম্পিত ডালে ডালে মরমর তালে তালে শিরিষের পাতা ঝরে শীতে। ওপারে চরের মাঠে কৃষানেরা ধান কাটে, কাস্তে চালায় নত শিরে। নদীতে উজান মুখে মাস্তুল পড়ে ঝুঁকে, গুণ টানা তরি চলে ধীরে। পল্লীর পথে মেয়ে ঘাট থেকে আসে নেয়, ভিজে চুল লুণ্ঠিত পিঠে। উত্তর বায়ু ভরে বক্ষে কাপন ধরে, রোদ্দুর লাগে তাই মিঠে। আসে বসন্ত ঋতু রাজ সে, বাংলার ছয় ঋতুর শেষ ঋতু বসন্ত। ফাল্গুন চৈত্র এই দুই মাস নিয়েই বসন্তকাল। বসন্তের রূপ সৌন্দর্য আমাদের বিমোহিত করে, প্রকৃতি নিজেকে পলাশে শিমুলে রাঙিয়ে নেয়। কোকিলের কুহুতান জানিয়ে দেয় আজি বসন্ত জাগ্রত দ্বারে। শীতের বিষণ্নতা কাটিয়ে উত্তরের হাওয়ার কাঁপন থামিয়ে দক্ষিণা বাতাসে মন প্রাণ মাতোয়ারা হয় আমাদের। দিগন্তে ওই ফুলের আগুন লাগলো লাগলো নীল দিগন্তে, বসন্তে সৌরভে শিখা জাগলো বসন্তে, সৌরভের শিখা জাগলো নীল দিগন্তে, ওই ফুলের আগুন লাগলো লাগলো নীল দিগন্তে। আগুনের নবীন আনন্দে, ফাগুনের নবীন আনন্দে, গান খানি গাঁথিলাম ছন্দে ছন্দে, ফাগুনের নবীন আনন্দে, ফাগুনের নবীন আনন্দে। বসন্ত বিদায় নেয়, আবার ঘুরে চক্র, আসে গ্রীষ্ম। কিন্তু আমরা প্রকৃতি মায়ের এই অকৃপণ দানকে যথেচ্ছ ব্যবহার করি, তার প্রতি যত্নশীল হতেই পারি না। ভাবিও না তার কষ্ট হয়, আমরা ধ্বংস করতে শিখেছি গড়তে নয়। তাই প্রকৃতির এই ঋতুচক্রে আজ ভাঙন ধরেছে, তার ফলস্বরূপ খরা অতিবৃষ্টি ঝড় ভূমিক্ষয় নানা রোগে জর্জরিত আমরা। আসুন আমরা সবাই শপথ নিই, একসাথে প্রকৃতিকে রক্ষা করব আমরা।
প্রকৃতি আমাদের মা, সেই মাকে কষ্ট দেবার অধিকার আমাদের কারোর নেই। নির্মল হোক আকাশ, শুদ্ধ হোক বাতাস, নদীতে বয়ে চলুক স্বচ্ছ জলের ধারা, প্রাণ পাক অরণ্য, বাঁচুক জীবন, ভালো থাকি আমরা, মঙ্গল হোক সবার।